যদি কারেন্ট চলে যায় এটা থাকলে অনেক লং টাইম আপনার বরফটা জমে থাকবে। আর এগুলো আইস বক্স এখানে আছে। আলো জমার নাম বলে জান আরো 3000 টাকা কম 32000 টাকা দিয়ে 32000 টাকা দিয়ে দেবো। এটা যদি কেউ নিতে চায় এটা সেম প্রাইসে থাকবে 24000 টাকা। 5000 টাকা দিয়ে একটা শিপের ডায়ার কাপড় শুকানোর জন্য, মাত্র 22000 টাকা দিয়ে একটা আমেরিকান অয়েলফুল ব্র্যান্ডের একটা ডিশ ওয়াশ। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 12500। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও হচ্ছে বিভিন্ন আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আদিবা এন্টারপ্রাইজ। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি সোনাগা পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন, এন্ড লাইক তো মাস্ট। তো বন্ধুরা আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। আমার দোকানের ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে। আজকে আমি একটা আনকমন জিনিস দিয়ে ভিডিওটা শুরু করব। এটা হলো একটা শিপের অয়েলফুল কোম্পানির আমেরিকান একটা ডিশ ওয়াশ। এটাতে আপনি থালা বাসন মানে বসাই দিবেন সেটিং করে, এটা অটোমেটিক ধুয়ে দিবে। এটা হলো আসলে এটা হলো কিচেন রুমে ফিটিং ছিল, হ্যাঁ ডাইরেক্ট ফিটিং ছিল। এটা হলো মানে জাস্ট এতটুকু দেখা যেত আর কি, এটা দিয়ে কাজ করতে। আর এটা হলো বক্সের ভিতরে ছিল, এরকম ইউজ করতে পারবে, চাইলে ওরকম ইউজ করতে পারবে। এটা হলো 110 ভোল্টের কনভার্টার আমি দিয়ে দেবো। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 22000 টাকা। মাত্র 22000 টাকা দিয়ে একটা আমেরিকান অয়েলফুল ব্র্যান্ডের একটা ডিশ ওয়াশ। হ্যাঁ, তারপর এখানে একটা আছে এলকো শিপের ফ্রিজ। এটা হলো ওই উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 12500 টাকা। 12500। দেখেন ভাই ফ্রিজটা কত বড়, দেখেন তো, সুপার ক্যালভিনেটর, আমার চেয়ে অনেক বড় না? একদম কম দামে দিয়ে দেবো। এটা ইউজ ফ্রিজ। এটা হলো উপরটা হলো নরমাল আর নিচেটা হলো ডিপ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। এটা মাত্র 20000, মাত্র 20000 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপরে এখানে একটা আছে সিঙ্গারের 208 লিটার। এটা হলো উপরটা হলো নরমাল একদম ইনটেক, হ্যাঁ, আর নিচেটা হলো ডিপ, 4টা ডয়ার। এটা যদি কেউ নিতে চায় 208 লিটারে এটার দাম রাখবো 21000 টাকা, মাত্র 21000 টাকা, একদম ইনটেক। এটা হলো হ্যাঁ রংধনু ফ্রিজ। এটা হলো এই আপনার অকশনের আর কি। তারপরে একটা স্যামসাং মেড হলো কোরিয়ান। এটা হলো নন ফ্রস্ট, উপরটা হলো ডিপ, হ্যাঁ, আর নিচেটা হলো নরমাল। এ দেখেন একদম ইনটেক, তালা চাবি সবকিছু কমপ্লিট আছে, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চায় একদম কম দামে দিয়ে দেবো, 22500 টাকা দিয়ে আজকে দিয়ে দেবো। তারপরে এখানে একটা আছে ভাই ন্যাশনালের, এটা অরিজিনাল মেড জাপান, অরিজিনাল জাহাজের মনে হচ্ছে, কিন্তু এটা হলো ইম্পোর্টার, একদম 1 সেকেন্ডে ইউজ হয় না। উপরটা ডিপ ইনটেক, উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল, একদম ডিম রাখার সবকিছু এ টু জেড আছে। এবং পিছে মেড ইন জাপান শো লেখা আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে সবকিছুই আছে। এটা যদি কেউ নিতে চায় এটা একদম এটা 21000 হলে দিয়ে দেবো, জাপানি জিনিস 21000 টাকা দিয়ে। তারপর একটা স্যামসাং এর আছে, এটা হলো এটা নন ফ্রস্ট। এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল, নরমাল। এটা হ্যাঁ আইস বক্স। এটা 260 লিটারের আর কি, নন ফ্রস্ট। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 22000 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপরে এখানে আছে একটা ইলেকট্রা। এটা হলো উপরটা হলো নরমাল আর নিচেটা হলো ডিপ। এটা হলো 4 ডোর 172 লিটারের। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 20500 টাকা। এই দেখেন হ্যাঁ এগুলো সবগুলোতে 1 বছরের 1 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আমার হ্যাঁ কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আমাদের কোনো সার্ভিস গ্যারান্টি হয় না, শুধুমাত্র কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তারপরে ইলেকট্রা আছে এখানে দুটোটা সেম সাইজ। আচ্ছা দেখাচ্ছি একটা, এটা হলো উপরটা নরমাল আর নিচেটা হলো ডিপ। এই দেখেন এখানে 1 2 3 4 5 ছয়টা ডয়ার আছে। এটা যদি কেউ নিতে চায় এটা 23500 টাকা হলে দিয়ে দেবে, 23500 টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে পণ্য নিতে পারবেন। এক্ষেত্রে 3000 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকাটা কন্ডিশনে। তারপরে এখানে আছে এটাও সেম, এটা হলো ব্ল্যাক কালারের আর কি। এটা হলো উপরটা হলো নরমাল আর নিচেটা হলো ডিপ, 6 ডয়ার। এটাও সেম 23500 টাকা। তারপর হলো সিঙ্গারের এটা হলো 208 লিটার। এটা সেম কালার, সেম কালারের। এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে আপনার 21000 করে, 21000 করে। একটা খুলে দেখা, এটা হলো উপরটা হলো নরমাল আর নিচেটা হলো ডিপ। এটা হলো 4 ডোর একদম ইনটেক। এগুলো যদি কেউ নিতে চায় 21000 টাকা। একটা অসাধারণ একটা গ্লাস ডোর ফ্রিজ। এটা হলো টাস্টন 380 লিটারের, 300 হ্যাঁ বিশাল। এটা মার্কেটে যেগুলো সিঙ্গার বা ওয়ালটন পাওয়া যায় এগুলো সাধারণত 240 লিটার, 200-250 মডেলের। আর এটা হলো আপনার 380 লিটারের। এই দেখেন এটা পুরোটাই 1 2 3 4 5 মানে 5টা সেলফ আছে।
হ্যাঁ একদম দেখেন লাইটিং টাইটিং খুব সুন্দর, একদম ইনটেক। হ্যাঁ উপরে ফ্যান একদম ইনটেক। হ্যাঁ এগুলো হলো ইনপুটের। হ্যাঁ এগুলো যদি কেউ নিতে চায় তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আমার কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো এটার প্রাইসটা। এদিকে সেম আছে, এটা তো রানিং, এটা এগুলো অফ অবস্থায় আছে দেখেন আমার কাছে। হ্যাঁ ইনটেক আমার কাছে এরকম প্রায় 50-60 পিস আছে। কেউ যদি নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আর এই ফ্রিজগুলোর আপনার 5 ইয়ার্স কম্প্রেসারের গ্যারান্টি থাকবে। 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি কম্প্রেসার নষ্ট হয় তাহলে আমি আমার পুরাতন কম্প্রেসারটা আমাকে দিলে আমি ওটা চেক করার পরে নতুন কম্প্রেসার দিয়ে দেবো। তারপর আমার কাছে একটা ডবল ডোর একটা ফ্রিজ আছে, এটা হলো আপনার স্যামসাং এর। হ্যাঁ এটা হলো শিপের আর কি, শিপের ইউজ আর কি। এটা হলো এই সাইডে হলো আপনার হলো ডিপ আর এই সাইডে হলো নর্মাল। এটার যে আপনার ডিসপেন্সার আছে এটা আসলে এটা নষ্ট। হ্যাঁ নষ্ট, এটা ইউজ ব্যবহৃত। এটা যদি কেউ নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। এটা একদম মানে যেটা সেল করবো আর কি 35,000 টাকা। 35,000 টাকা দিয়ে ডবল ডোর ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ না আলো যাবার নাম বলে জান আরো 3,000 টাকা কম, 32,000 টাকা দিয়ে 32,000 টাকা দিয়ে দেবো। তারপরে এখানে আছে একটা আপনার ইনভার্টার, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। এটা আপনার মার্কেট প্রাইস আছে 89,000 টাকা। আর আমার থেকে কেউ যদি নিতে চায় আমি 30,000 হলে দিয়ে দেবো। হ্যাঁ এটা হলো অরিজিনাল ডিজিটাল ইনভার্টার। অরিজিনাল একটু ভিতরে দেখাচ্ছেন, এই দেখেন এটা হলো ডিপ আর নিচেটা হলো নর্মাল। এটার যে অ্যাসেসরিজ গুলো আসলে আমি এখানে নিজে খুলে রাখছি, কেউ যদি বলে আমি ফিটিং করে দিব। এখানে আছে স্যামসাং এর এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নর্মাল। নিচেটা নর্মাল, এটা হলো এটার লিটারটা হবে আপনার 262 লিটারের। 262 লিটার, এটা 23,000 টাকা। 23,000 টাকা। আর সিঙ্গারের এখানে একটা আছে 208 লিটারের, এটা তো বলছি, এটা হলো 21,000 টাকা করে। এটা হলো 21,000 টাকা। এটা হলো উপরটা নর্মাল আর নিচেটা হলো ডিপ মানে 4 ডোর। তারপরে এখানে একটা স্যামসাং এর আছে। হ্যাঁ এগুলো যদি কেউ নিতে চায়, এটা হলো উপরটা ডিপ আর নিচেটা হলো নরমাল। এটার ডিপের লিটারটা হলো আপনার 280 লিটার। হ্যাঁ এটা এগুলো অরিজিনাল মেড কোরিয়ান। এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে আপনার 23,500। এখানে একটা স্যামসাং এর ফ্রিজ আছে দেখেন, এটাতে একটা আনকমন জিনিস আছে। এখানে আপনার আইস বক্স আছে, এটা আইস ম্যাক্স। হ্যাঁ 2x। হ্যাঁ একদম ইনটেক করা। এটা হলো ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ এটা হলো আপনার নরমাল। দেখেন একদম কাগজ সবকিছু একদম সবকিছু কমপ্লিট আছে। দাঁড়ান আমি খুলে দেখাই আপনাকে। এই দেখেন চাবি সহ কমপ্লিট, গাড়ির চাবির মতো একদম। হ্যাঁ এটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 30,000 টাকা। 30,000 টাকা। তারপরে স্যামসাং এর একটা আছে, এটা হলো মেড কোরিয়ান। এটা হলো উপরটা ডিপ, এই দেখেন নন ফ্রস্ট লেখা আছে দেখেন। আর এখানে বরফের জমবে না জিনিসটা। হ্যাঁ হ্যাঁ এটা হলো জিনিস বরফ হবে, যখন পানি রাখছেন পানি বরফ হবে। এটা হলো আপনার এটা হলো 280 লিটারের। 280 লিটার, এটা পড়বে 24,000 টাকা। 24,000 টাকা দিয়ে। এগুলো মার্কেট প্রাইস আছে আপনার ধরেন 60 প্লাস আছে। তারপর এখানে আছে এটা হলো 300 লিটারের। আনকমন জিনিস এটা দেখেন। এই যে ইয়াটা আছে, আপনার যদি কারেন্ট চলে যায় এটা থাকলে অনেক লং টাইম আপনার বরফটা জমে থাকবে। আর এগুলো আইস বক্স এখানে আছে। আর এখানে আপনার ইউজার ম্যানুয়াল বই আছে। হ্যাঁ আর এখানে হলো ফ্রুট বক্স এবং আপনার হলো আপনার শাকসবজি লাগার জন্য, ভেজিটেবল রাখার জন্য আছে এগুলা। এটা যদি কেউ নিতে চায় এটাও সেম প্রাইসে থাকবে 24,000 টাকা। 24,000 টাকা। আর এখানে সিঙ্গারের আছে, এটা হলো 208 লিটারের। এটা হলো 21,500 টাকা। উপরে নর্মাল আর নিচেটা হলো ডিপ। তারপর এখানে একটা স্যামসাং আছে। হ্যাঁ এটা হলো উপরটা ডিপ আর নিচেটা নর্মাল। হ্যাঁ এটা পড়বে আপনার 23,000 টাকা। আর সিঙ্গার এটা আছে, সিঙ্গারের এগুলো আমার কাছে বেশ কয়েকটা আছে। হ্যাঁ এগুলা 21,000 করে পড়বে। এখানে একটা ডায়ার আছে, এটা হলো শিপের আর কি। হ্যাঁ এটা হলো আপনার 5 কেজি। কারো যদি লাগে কাপড় শুকানোর জন্য এটা আমি একদম কম দামে দিয়ে দেবো, কোনো দামাদামি হবে না, একদম 5,000 টাকা। 5,000 টাকা দিয়ে একটা শিপের ডায়ার কাপড় শুকানোর জন্য। আর এখানে একটা আছে আপনার ওয়ালটনের ওয়াশিং মেশিন 8 কেজি অকশনের আর কি। হ্যাঁ ইনটেকের মতো। এটা যদি কেউ নিতে চায় এটা আমি 18,500 টাকা রাখি। 18,500 টাকা রাখি।